হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এই শীতের মধ্যে যেটা হচ্ছে খুবই দরকারি একটা জিনিস, যেটা হচ্ছে ওয়াটার কেটলি বলা হয়, অনেকে ইলেকট্রিক কেটলি বলা হয়, অনেকে রড হিটার বলে, মানে যে যেটা পারে ওটা বলে। তো আজকে আপনাদের জন্য 1.8 যেটা কেটলি নিয়ে আসলাম, দুইটা পেস্টিজ কোম্পানি। এটা হচ্ছে অ্যাসেম্বলি চায়না, কিছু কোম্পানির হচ্ছে মেড ইন ইন্ডিয়া। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 800 চ্যানেল। যারা আমাদের সময় ঠিকানা দিতে চান তারা আমার সময় ঠিকানা দিতে পারে। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নম্বর 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকে আপনাদের জন্য যে মডেলটা নিয়ে এসেছিলাম, দুটো পেস্টিজের মডেল হচ্ছে 1.8। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে পেস্টিজ ইলেকট্রিক কেটলি, মডেল নাম্বার হচ্ছে 285SS। এটার কালার হচ্ছে একটা কালার, এই যে দেখেন। আর এটা হচ্ছে ডাবল লেয়ার, এই যে 100% কপার মোটর, দেখেন ভিউয়ার্স। তারপর হচ্ছে 1.8, এই যে ডাবল প্রোডাক্ট, এই যে দেখেন ডাবল লেয়ার। এই যে অটো, যেটা পানি সিদ্ধ হয়ে গেলে আপনার পানি সিদ্ধ হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে একটা অন অফ সুইচ আছে, এই যে দেখেন অটো। এই যে অটো, পানি সিদ্ধ হয়ে গেলে অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে। অনেকে ধরুন পানি দিয়ে ঘুমায় থাকে, সেক্ষেত্রে সমস্যা নেই। অনেকে বলে যে ভাই ফুস্ট করে বাইরে হয়ে যাবো, কিন্তু কিচ্ছু করার নাই, কিন্তু জ্বলবো না, পুড়বে না, করবে না। এই যে দেখেন অটো অন অফ হয়ে, যে দেখেন ডাবল লেয়ারে, যে ডাবল লেয়ার, এই যে দেখেন ডাবল। অনেকে আবার একটা জিনিস হচ্ছে সবচেয়ে ডাবল লেয়ার, অনেকে বলে ভাই টিনের আবার ডাবল লেয়ার দেন না, এটা হচ্ছে প্লাস্টিকে। দেখেন আপনার গরম লাগলে একটা ছ্যাদ করে উঠবেন না, যে জিনিসটা অনেকে ভয় পায়, সবচেয়ে বড় কথা। এই যে দেখেন ডাবল লেয়ার, এই যে দেখেন, এই যে পুরোটা হচ্ছে মেটালের, দেখেন অ্যালুমিনিয়ামের, দেখেন যেটাতে আপনার জং ধরবে না, মোর্চা পড়বে না। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন আপনার এই যে পেস্ট্রিজ, এই যে মডেল নাম্বার এত 1.8 মেড ইন চায়না, কিন্তু প্রোডাক্ট হচ্ছে অ্যাসেম্বলি ইন্ডিয়ান, অ্যাসেম্বলি চায়না করে, বাট প্রোডাক্ট কোম্পানিটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এই যে দেখেন, এই যে পেস্ট্রিজের সবচেয়ে ভালো মানের যে কেটলি যেটাকে বলে পেস্ট্রিজের 1.8, এটা নিতে পারেন। আর এই যে দেখেন, আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার 285SS। আর হচ্ছে পাওয়ার, আরেকটা জিনিস হচ্ছে এটা পাওয়ার কত, এই যে দেখেন ভিউয়ার্স, হাই পাওয়ার, যেটাকে হাই পাওয়ারের মধ্যে 1500 ওয়াট। এই যে দেখেন পাওয়ারের মধ্যে হচ্ছে ওয়াট। এই যে দেখেন অটো অন সুইপ, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে 2858। এর মধ্যে আরেকটা জিনিস নিয়েছেন, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার। এটা দেখেন, এটার মডেল নাম্বার হচ্ছে 287SS। এই যে পেস্টিজে দেখেন, এই যে দেখেন পাওয়ার, ইলেকট্রিক লাইট, অটোমেটিক কালার, সব কিছু আপনার 360 ডিগ্রি সেলসিয়াস যেটাকে বলা হয়, পানি সিদ্ধ অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে। এটার ওয়াট হচ্ছে 1500 ওয়াট। এই যে দেখেন 1.8 মেড ইন চায়না, কিন্তু অটোমেটিক কোম্পানি একটা কথাই বললাম যে পেস্টিজ মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে এই যে পাওয়ার অটো বন স্টিল অ্যাসেস, যে স্টিলের যেটা, এই যে দেখেন অ্যাসেস স্টিলের হাই পাওয়ার, যেটা হাই পাওয়ার মধ্যে ডাবল লেয়ার যেটাকে বলা হয়, এই যে ডাবল লেয়ার দেখেন। এই যে, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে 800 চ্যানেল। যারা আমাদের শোরুমের ঠিকানা দিতে চান তারা আমাদের শোরুমের ঠিকানা দিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নম্বর 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দিতে হবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর আজকে আপনাদের জন্য যে একটা জিনিস করলাম, যে চা থেকে এটার কি করতে পারবেন, এটাতে এমন কোনো জিনিস নাই যে আপনার রান্না না করতে পারবেন। অনেকে কিন্তু যারা স্টুডেন্ট তারা কিন্তু দেখেন অনেক সময় লুডুসও রান্না করে ফেলে। কারণ একটা জিনিস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর সিস্টেম। এদের ডাবল লেয়ার দেখেন, আমরা গরম পানির ছ্যাক লাগবো না, কেন এটা ডাবল লেয়ার করা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পুরোটা দেখেন অ্যাসেস, দেখেন ভিউয়ার্স, যেটাতে জং ধরবে না, মরচে পড়বে না। এই যে পুরোটা অ্যাসেস দেখেন। আর এটাতে এমন কি জিনিস করতে পারবেন না, সেটা তো আমি আপনাকে বলে দেব। লুডুস থেকে শুরু করে ভাত রান্না পর্যন্ত আপনি করতে পারবেন, যদি ভাত রান্না যদি করতে মনে হচ্ছে, আলু ডিম সিদ্ধ যা এভরিথিং অল। আর এটা ওয়ারেন্টি পাবেন, আমি ওয়ারেন্টিটার কথা বলে দিচ্ছি আপনাকে। এটা ওয়ারেন্টি পাবেন আমরা 7 বছর, যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং 7 বছর করে দেবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা জিনিস হচ্ছে যে সবসময় ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবচেয়ে কম দামের মধ্যে কিন্তু সব প্রোডাক্ট নিয়ে আসে, ভালো মানের প্রোডাক্ট দামে কম। মানে এই একটা জিনিস সবসময় নিউ মার্কেটের মধ্যে ওরিয়েন্ট ইলেকট্রিক্সের একটা জিনিসই করে। তো আজকে আপনাদের জন্য যে জিনিসটা ওয়ারেন্টিতে বলে দিলাম আপনাকে 7 বছর, আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। আর দামাকার প্রাইসে দেবো আজকে মাত্র আপনাদের জন্য, যে দামাকার প্রাইস বলা হয় সেটা হচ্ছে 1850 টাকা। 1850 টাকাতে পেয়ে যাবেন আপনি 285SS আর হচ্ছে 287SS। দুইটি হচ্ছে আপনার 100% কপার মোটর যেটাকে বলা হয়, আর ডাবল লেয়ার প্রত্যেকটা বলে দিলাম। এই যে দেখেন আপনার একটা জিনিস হচ্ছে, দেখেন কয়েলটা দেখেন, ভিতরে যে কয়েলটা, এই যে কয়েলটা পেস্টিজে যে দেখেন মডেল নাম্বারগুলো দেখেন, এই যে সব ডিটেল দেওয়া আছে দেখেন।
সবচেয়ে ভালো মানের কেটলি যদি নেন 7 বছর ওয়ারেন্টি, পেস্টিজ কোম্পানি। এটা তো বলে দিলাম 1850 টাকা পড়বে, যে কোনো সমস্যা ফ্রি সার্ভিসিং করে দেবে, 7 বছর এভরিথিং অল। যেই কোনো জিনিস, এই শীতের মধ্যে সবারই কিন্তু একটা না একটা জিনিস করতে হয়, যেমন গোসলের জন্য গরম পানি, তারপর হচ্ছে কফির জন্য, চায়ের জন্য, অজু করার জন্য, মানে সব আপনি সব কিছু করতে পারবেন সবচেয়ে বড় এক কেটলি দিয়ে। আর সবচেয়ে বড় কথা 1.8 মানে অনেক অনেক একটা ফ্যামিলির জন্য যথেষ্ট বেস্ট একটা জিনিস। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার বাইরে আপনাকে যে কোনো জায়গায় আপনার পাঠাতে পারবো। যারা বিদেশ থেকে অর্ডার করবেন অবশ্যই তারা কিছু না কিছু আগে পেমেন্ট করতে হবে, কিছু টাকা পেমেন্ট করে তারপর বিকাশে আপনি পেমেন্ট করলে বাকিটা আপনার প্রোডাক্টের ধরেন যে কোনো কুরিয়ার সার্ভিসে, এসে পরিবহন বলেন, সুন্দরবন পরিবহন, যে কোনো জায়গায় বলে আমরা সব জায়গায় পাঠিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।